ছোট বাচ্চা অবস্থায় টিয়া পাখিকে কোন ধরনের খাবার দিলে বাচ্চার শারীরিক গঠন এবং পাখির বাচ্চা দ্রুত বড় হয় সে বিষয়ে আলোচনা করা যাক। ছোট বাচ্চা অবস্থায় টিয়া পাখির যে খাবারগুলো প্রয়োজন সেগুলো আজকে আমি কিনে এনেছি। এগুলো হচ্ছে কুসুম ফুলের বীজ। এই খাবারগুলি ছাড়া আরও কয়েকটি খাবার কিনে এনেছি, সেগুলো হচ্ছে এগুলো বিভিন্ন খাবার মিলিয়ে একসাথে করা আছে। এগুলো ছোট বাচ্চা অবস্থায় দিলে পাখির জন্য ভালো হবে। তো আমি সবগুলো একসাথে মিশিয়ে দিব, সবগুলো একসাথে দিব পাখিকে। আমি এখানে সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ একসাথে মিশিয়ে দিলাম। ওগুলোকেও একসাথে মিশিয়ে দিব যাতে পাখির শারীরিক গঠন এবং আকৃতি বাচ্চাকে খাবার দিতে কোনো রকম সমস্যা না হয়। সব ধরনের খাবারের উপাদান পাবে। বাসায় টিয়া পাখির ডিম বাচ্চা করতে হলে টিয়া পাখির খাবার সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে। সব ধরনের খাবার মিক্সড করে দিলে টিয়া পাখির খাবারের চাহিদা পূরণ হবে এবং বিভিন্ন উপাদান টিয়া পাখির দৈহিক গঠনে সহায়তা করবে। তাই সব ধরনের খাবার টিয়া পাখিকে ডিম বাচ্চা করতে এবং সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই খাবার সম্বন্ধে আমাদের পূর্ণ ফোকাস দিতে হবে খাবারের প্রতি। এগুলো খাবার ছাড়া কিছু নরম জাতীয় খাবার দিতে হবে টিয়া পাখিকে। সেগুলো হচ্ছে আপনি বুট দিতে পারেন, ছোলা, এটাকে আবার ছোলা নামে অনেকে চেনেন। এটা হচ্ছে ছোলা। আপনি সন্ধ্যাবেলায় ভিজিয়ে রাখবেন। আমি সন্ধ্যাবেলায় ভিজিয়ে রাখি এবং সকালে পাখিকে দিই। এই খাবার সম্বন্ধে আমরা সকলেই জানি এই খাবারটি অনেক পুষ্টিকর খাবার। তাই আপনি আপনার টিয়া পাখিকে এই খাবারটি দিবেন, সন্ধ্যাবেলায় ভিজাবেন এবং সকালে তা দিয়ে দিবেন টিয়া পাখিকে। এভাবে প্রতিদিন না দিলেও 2 দিন পর পর আপনি টিয়া পাখিকে দিতে পারেন। তো চলুন টিয়া পাখির কয়টি বাচ্চা হয়েছে বা উঠেছে সেগুলো দেখি এবং কতদিনে এই টিয়া পাখির বাচ্চাগুলো উঠলো সে বিষয়ে আপনাদের সুস্পষ্ট সঠিক ধারণাটি দিব। গত 5 তারিখে আমার এই পাখিগুলো ডিম দিয়েছিল। আজকে হচ্ছে 30 তারিখ। মাশাআল্লাহ 2টি বাচ্চা উঠেছে। আজকেই 2টি উঠল। আজকেই একসাথে 2টি বাচ্চা উঠেছে। গত এপ্রিল মাসের 5 তারিখে আমার এই পাখিগুলো প্রথম ডিমটি দিয়েছে। সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি, আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। সেখানে আজকে 30 তারিখ, আজকে 30 তারিখে 2টি বাচ্চা উঠেছে। তো আপনারা হিসাব করেন। তারপরে আমি বলে দিই 5 তারিখে ডিম পেড়েছে এবং 30 তারিখে বাচ্চা উঠেছে। এখানে গ্যাপ হয়েছে 26 দিনের গ্যাপ। 26 দিন পর আমার এই বাচ্চাগুলো ফুটেছে। তো অনেকে বলেন টিয়া পাখি ডিম পাড়ার সময় থেকে, যে সময় থেকে টিয়া পাখি ডিমে তা দিতে শুরু করে সেই সময় থেকে কতদিন ডিম থেকে বাচ্চা উঠতে সময় লাগে। সেক্ষেত্রে আমি বলবো 5 তারিখে থেকে শুরু করেছে ডিম দিতে এবং 11 তারিখ পর্যন্ত আমার এই টিয়া পাখিগুলো ডিম দিয়েছে। সেখান থেকে হিসাব করলে দেখা যায় 18 থেকে 20 দিন সময় লেগেছে। আপনাদের আরেকটু ক্লিয়ারভাবে বলতে গেলে প্রথম ডিম দেওয়ার পর থেকে ডিম থেকে বাচ্চা ফুটতে সময় লেগেছে 26 দিন এবং 4টি ডিম দেওয়ার পর থেকে গণনা করলে দেখা যায় 18 থেকে 20 দিন সময় লেগেছে বাচ্চা ফুটতে। তো আপনাদের আর কোনো সন্দেহ থাকলো না। প্র্যাকটিক্যালি আমি আপনাদের দেখিয়ে দিলাম টিয়া পাখির ডিম থেকে বাচ্চা ফুটতে কতদিন সময় লাগে। আজকে হচ্ছে 30 তারিখ। আজকে 2টি বাচ্চা একসাথে উঠেছে এবং পরবর্তীতে
আরও 2টি উঠবে মনে হচ্ছে। এখানে আরেকটি ডিম ফেটে আছে, এই ডিমটি কালকে উঠবে মনে হচ্ছে। তো ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটা লাইক দিবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই রকম টিয়া পাখির গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।